আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু শীত চলে আসছে, সবার পছন্দের কিছু হেয়ার ড্রায়ার দেখাবো, যে হেয়ার ড্রায়ারগুলো সবচেয়ে পপুলার এবং যেইগুলো নিলে আপনার কোনো দ্বিতীয় কোনো হেয়ার ড্রায়ার কিনতে হবে না। এইগুলো হচ্ছে ডিএসপি ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার। অনেকে চাচ্ছেন যে একটা ইউনিক প্রোডাক্ট ইউজ করার জন্য এবং ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করবেন, তাদেরকে বলবো এই ডিএসপির এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এইগুলো একটা চমৎকার প্রোডাক্ট, কারণ এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, কারণ এর চেয়েও ভালো প্রোডাক্ট হয় না। কারণ এই একটা প্রোডাক্ট নিলে হট অ্যান্ড কোল্ড দুইভাবে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এটাতে আপনার চুলটা স্ট্রেটও করে নিতে পারবেন, আর এটা হচ্ছে লং টাইম ইউজ করতে পারবেন। এই একটা প্রোডাক্ট নিলে আপনি 5 থেকে 10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো আমি বলবো যদি ভালো প্রোডাক্ট চান তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এর চেয়েও ভালো প্রোডাক্ট কিন্তু হয় না, অ্যাভেলেবেল নাই বাংলাদেশে। কারণ আমরা সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। আসলে আপনারা তো কাস্টমার, আপনারা অনেকে যে যেটা বোঝায় সেটাই নেবেন, এটাই স্বাভাবিক। আমাদের এখানে যেটা হচ্ছে, যেটা সলিড প্রোডাক্ট, যেটা ভালো প্রোডাক্ট এবং যেটা অথেন্টিক এবং যেইগুলো ফিচার আছে সেটাই আমাদের এখান থেকে একটুও এক্সট্রা বলি না। তো যতটুকু জানি, যতটুকু বুঝি ততটুকু বলার চেষ্টা করি এবং চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটাই আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমি বলবো যারা ভালো প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে ইউনিক প্রোডাক্ট। আপনি যদি কাউকে গিফট করতে চান এই প্রোডাক্টগুলো গিফট করতে পারেন, কারণ এইগুলো হচ্ছে যেই কারো পছন্দ হবে। এইগুলো কালার থেকে নিয়ে এভরিথিং চমৎকার প্রত্যেকটা প্রোডাক্টই, ঠিক আছে? তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে যে ফ্যাসিলিটি পাবেন সেটা বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। এটা হচ্ছে 1 মাসের একটা গ্যারান্টি পাবেন, 1 মাস আপনি ইউজ করতে দিব, 1 মাসের একটা গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। মানে 1 মাস শুধু ইউজ করবেন, কোনো প্রবলেম ফেস করলে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। তো যেহেতু অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি, আমি গ্যারান্টি দিলে সমস্যা কি? 100% অথেন্টিক প্রোডাক্ট। আর আমি আরেকটা জিনিস বলি, অনেক ভাইয়েরা অনেক ভাইদের হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে যে ভাইয়া কোথা থেকে প্রোডাক্ট, ভাই যেখান থেকে আপনার যাদের অনলাইন না শুধু তাদের শোরুম আছে সেখান থেকে প্রোডাক্ট নেবেন, জবাবদিহিতা করতে পারবেন। যেমন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি 1 মাসের একটা গ্যারান্টি পাবেন। আপনি প্রোডাক্ট 1 মাস ইউজ করবেন, ইউজ করে যদি ভালো না লাগে প্রোডাক্ট চেঞ্জ করবেন। আমাদের শোরুম আছে, এখানে এসে বলতে পারবেন, ঠকার কোনো চান্স নাই ভাই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে চোখ বন্ধ করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ কোনো খারাপ প্রোডাক্ট পাবেন না, সর্বোচ্চ ভালো জিনিসটাই দেবো ইনশাল্লাহ। তো আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মারের সাথে থাকুন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমি যেমন বসে আছি, আপনি আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি বসে এইভাবে চেক করবেন, তারপরে পেমেন্ট করে দেবেন, জাস্ট কিছু অ্যাডভান্স করলেই হলো। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।